তো এখন যেটা হচ্ছে যে জলে যে পরিমাণ আর্সেনিক থাকে, এবার আমি বলছি যে তিনটে মত আমি বলেছিলাম, যে ইন্ডিয়া হ্যাঁ স্যার, ইন্ডিয়ার মতে যেটা যেটা ISI সেটা হচ্ছে 0.02 mg/l, ঠিক আছে। আর WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা বলছে 0.005 mg/l, আর USPH কি বলছে? USPH মানে ইউনাইটেড স্টেটস পাবলিক হেলথ, ইউনাইটেড স্টেট পাবলিক হেলথ, ইউনাইটেড স্টেট পাবলিক হেলথ কি বলছে? 0.05 mg/l। তো আমরা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, ISI ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন যেটা বলছে সেটাকে আমরা ফলো করছি 0.02 mg/l, এটা থাকা উচিত। কিন্তু এর বেশি যদি থাকে তাহলে কিন্তু জলের দূষণ হতে পারে। এখন আর্সেনিক দূষণ নানা রকম হতে পারে, প্রাকৃতিক কারণ হতে পারে, আর কি হতে পারে, মনুষ্যকৃত কারণও হতে পারে। তাহলে আমরা এই দূষণ সম্বন্ধে একটু ইন ডিটেইলস দেখি। Pollution is a common environmental problem in the world today. Often we think of water pollution as caused by human activities, as was the case for the recent water crisis in Flint, Michigan. But is all water pollution caused by humans? Not always. For example, groundwater contamination by arsenic is a natural occurring process and is becoming a worldwide environmental issue. In South and Southeast Asia alone, more than 100 million people are exposed to arsenic-contaminated groundwater, leading to severe health problems including cancer and skin disease. Arsenic is a chemical element that is often found naturally in minerals. If you drop a rock containing arsenic into a cup of pure water, odds are not much will happen because most forms of the mineral are not soluble in water alone. However, if we add the right mix of microbial organisms and organic carbon into this cup and take out the oxygen, the mineral will break down and release arsenic into the water. Even though all this is happening naturally, human activities such as well drilling and irrigation can change the groundwater flow pattern and introduce more organic carbon that will further facilitate the arsenic release process. If your well water turns out to be contaminated, there are a few options to regain potable water in your household. The first option is to join a public water supply system. The second option is to install an arsenic filter for your well. The last option is to drill or switch to a new well that is more likely to produce arsenic-free groundwater. In less developed countries, the last option is often preferred due to the absence of a public water supply system or effective water monitoring and treatment equipment. Today, international science communities such as MIT have built many study sites in arsenic-affected regions. The research effort has also motivated programs that are in place to help affected populations regain clean drinking water. এটা আমরা দেখলাম, একটু ডিটেইলসে আমরা দেখব যে এটা কিভাবে হচ্ছে, সেটা আমরা একটু ডিটেইলসে দেখব। Groundwater as well as river water, but the concentration that is found in the groundwater. That's a periodic table ছবি যেটা আমরা ক্লাস 10 এ পড়বো। It is much much higher and it is a আর্সেনিকের পজিশন হচ্ছে এই যে গ্রুপ নাম্বার 15 বা 5 এ, এখানে হচ্ছে আর্সেনিক এখানে আছে, নাইট্রোজেন ফসফরাসের পরেই হচ্ছে আর্সেনিক, তারপর আর্সেনিক অ্যান্টিমনি বিসমাথ আমরা ছোটবেলা পড়েছিলাম, এটাকে ধাতু গল্প বলা হয়। When it's present in river water, it could be simply removed by the process of sedimentation either or by the process of chlorination. So either of these, if it is present
present in river water, flowing water, it can be easily removed. But when it's present in groundwater, it is much, much more difficult to remove it. And we need to have arsenic removal units for the same and various technologies that we would understand towards the later section. Now, talking about the proportion of arsenic in the soil. Now, arsenic proportion in the soil varies. How it varies? Let's say you have on an average that we believe is 0.1 to 40 parts per million. The average is 5 to 6 parts per million. Again, what we understand is in some parts the concentration have zoomed up to 8,000 parts per million that have been seen. So with such high concentration that is present in the soil, this arsenic has become detrimental to human health. Now, before we understand about the arsenic contamination more, let's see where this arsenic is mainly found. So this arsenic is found in most of the dietary sources. Fishes, meat, poultry, milk, dairy products. Then you have tobacco. Now, tobacco is a very, very important study that we need to understand, because people who smoke tobacco are exposed to inorganic arsenic. তাহলে দেখো যে প্রাকৃতিক কারণ জৈব পদার্থ থেকেও আসতে পারে, অজৈব পদার্থ থেকে আসতে পারে। তো প্রাকৃতিক কারণ পাললিক শিলাস্তর থেকে আর্সেনাইট ও আর্সেনের যৌগ হিসেবে ভূগর্ভস্থ জলে আর্সেনিক মিশে যায়। আবার সেখানে অক্সিজেন থাকে না, সেখানে নলকূপ বা পাম্পের সাহায্যে প্রচুর পরিমাণে ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার ফলে জলস্তর নেমে যায় এবং বাতাসের অক্সিজেন সেখানকার অদ্রাব্য আর্সেনিক যৌগের সাথে মিশে দ্রাব্য আর্সেনিক যৌগ উৎপন্ন করে এবং জলের সাথে মিশে গিয়ে জলদূষণ ঘটায়। ঠিক আছে, এবার আমরা মনুষ্য সৃষ্ট কারণেও আসব। Now, inorganic arsenic is one which is not bound to carbon, and since it's not bound to carbon, it is highly toxic as compared to organic arsenic that is considered. And this tobacco plant has a unique property to absorb arsenic from the soil, and therefore in tobacco very, very high concentrations of arsenic are found. Again, you have various countries across the globe. China, then you have Belgium, Morocco, Japan are some of the major producers of arsenic in the world. Now, there are various ways in which arsenic is formed. It could be found, it could be arsenic acid. So this is an example of arsenic acid, and this is an example of arsenous acid. So arsenous acid has three atoms of oxygen that is present. However, The arsenic acid has four atoms of oxygen that is present. Arsenic can be found in a crystalline powder or amorphous form, and this is a general structure in which arsenic is present. Now, arsenic again could be AS3 or AS5. AS5 is known for chronic toxicity. However, AS3 is known for acute toxicity that is seen. Also, arsenic has unique usage. You might not believe, but arsenic is chronic or acute দুটো শব্দ আমরা শুনলাম। ঠিক আছে, chronic মানে দীর্ঘ দিন ধরে যেটা হয় সেটাকে আমরা বলি হচ্ছে chronic। ঠিক আছে, এটা পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করা হয় এই chronic শব্দটাকে। তাহলে chronic disease মানে বহু দিন ধরে যেটা হয়, যেটা লং টাইম ধরে থাকে, এটাকে বলা হচ্ছে chronic, যার প্রভাবটা মানে অনেক দিন ধরে থাকে যেটা, সেটাকে বলা হচ্ছে chronic। আর একটা বলা হচ্ছে অ্যাকিউট। অ্যাকিউট ডিজিজ কাকে বলা হয়? অ্যাকিউট মানে হচ্ছে যে যে ডিজিজ গুলো আমার ক্রনিকের মতো নয়, তার মানে কম সময় যেটা থাকে, র্যাপিডলি হয়, কিছু সিমটম পাওয়া যায়, তাকে বলে অ্যাকিউট। তাহলে এটা দুটো যে আমরা এফেক্ট দেখলাম, তাহলে আর্সেনিকের আর্সেনিক 3 যখন যোজ্যতা বিশিষ্ট থাকছে তখন সেটা অ্যাকিউট, আর আর্সেনিক 5 যখন থাকছে সেটা ক্রনিক। For acute toxicity that is seen. Also,
Arsenic has unique usage. You might not believe, but arsenic is used for numerous things. One of the most interesting uses, the samples that are preserved for taxonomy purposes for the labs are preserved using arsenic. So that is one of the major cases. Then you have the PET scans. PET scans, you have much clearer images from arsenic as compared to iodine-124 that is being used. Also in the process of glass. আচ্ছা এবার আমরা মনুষ্যসৃষ্ট কিছু কারণ জেনে নেব যে মনুষ্যসৃষ্ট কিছু কারণের জন্য কি কি কারণে এটা হচ্ছে তো তার আগে হেলথ ইমপ্যাক্টটা জানার আগে আমরা এটা একটু আগে জেনে নিই তারপরে আমরা এটাতে যাচ্ছি মিলিগ্রাম পার লিটার আর্সেনিক 200 বললাম 0.05 মিলিগ্রাম পার লিটার এর তুলনায় বেশি হয় তখন সেই অবস্থাটাকে আর্সেনিক দূষণ বলা হয় জল বা মাটিতে 0.05 এমজি পার লিটার এর তুলনায় বেশি আর্সেনিক থাকলে তখন তাকে আর্সেনিক দূষণ বলা হয় বিভিন্ন কীটনাশক এবং আগাছানাশক যেগুলো আমরা ইউজ করি সেখানে বিভিন্ন আর্সেনেট আর্সেনাইট আর্সেন অক্সাইড যেমন উদাহরণগুলো মনে রাখবে লেড আর্সেনেট ক্যালসিয়াম আর্সেনেট সোডিয়াম আর্সেনাইট দেখো এই আর্সেনেট মানে আর্সেন অক্সাইড আর এটা এটা হচ্ছে যে আর্সেনেট দেখো শব্দটা বারবার আসছে যে এইগুলো হচ্ছে মূলত আমাদের দূষণের কারণ এগুলো আমরা কোত্থেকে পাই মনুষ্যসৃষ্ট কারণ যে সার কীটনাশক পেস্টনাশক থেকে এই আর্সেনিয়াস অক্সাইড H2O3 কীট আর্সেনিয়াস আর আর্সেনিক মানে আর্সেনিয়াস মানে কম যেটা হচ্ছে H2O3 যোজ্যতা কীটনাশক আগাছানাশক ওই ইঁদুর মারা বিষ সব থেকে মারাত্মক হচ্ছে ইঁদুর মারা বিষে বেশি পরিমাণ থাকে এন বাড়িতে ইঁদুর মারা বিষ ব্যবহার করাটাকে যতটা পারা যায় প্রোহিবিটেড করা উচিত ছোট বাচ্চা স্পেশালি যদি থাকে সোডিয়াম আর্সেনাইট লেড আর্সেনেট ক্যালসিয়াম আর্সেনেট কীটনাশক পেস্টনাশক ও ছত্রাকনাশক হিসাবে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় ক্রোমেটেড কপার আর্সেনেট এবার দেখো আমরা যেগুলো খাচ্ছি এই যে কীটনাশক দেওয়া হচ্ছে পেস্টনাশক ছত্রাকনাশক এগুলো স্প্রে করা হচ্ছে তো সেটা তো উদ্ভিদের মধ্যে ঢুকে যাচ্ছে সেগুলোই আমরা খাচ্ছি তাহলে সেই দূষণটাও আমাদের এই আর্সেনিক দূষণটা কন্টামিনেট করছে কিন্তু খাদ্যদ্রব্যের মধ্যে দিয়েও পড়ছে যেটা আমরা দেখলাম ক্রোমেটেড কপার আর্সেনাইট যাকে আমরা প্যারিস গ্রিন বলি এটা মাথায় রাখবে প্যারিস গ্রিন কাকে বলে প্রশ্ন আসে প্যারিস গ্রিন কাকে বলে কপার আর্সেনাইট কে বলা হয় প্যারিস গ্রিন বলা হয় কপার আর্সেনাইট কে ঠিক আছে ডাইমিথাইল আর্সেনিক অ্যাসিড মনোসোডিয়াম আর্সেনাইট প্রভৃতি কাঠের পোকা ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় আবার বলছি প্যারিস গ্রিন কাকে বলে তাহলে প্যারিস গ্রিন হচ্ছে কপার আর্সেনাইট এটা ব্যবহার করা হয় কাঠের পোকা ধ্বংস করার জন্য পরীক্ষায় যদি দেয় প্যারিস গ্রিন কি ট্রাইমিথাইল আর্সেনাইট আর্সাইন একটি শিল্পজাত বিষাক্ত পদার্থ এই সমস্ত পদার্থের কিছু অংশ জলের সাথে মিশে ভূগর্ভস্থ জলের আর্সেনিক দূষণ ঘটায় ইত্যাদি যৌগগুলি আর্সেনিক দূষণের মূল উৎস এবং মনে রাখবে সোডিয়াম আর্সেনাইট হলো এগুলির মধ্যে সব থেকে বেশি বিষাক্ত কাজেই সোডিয়াম আর্সেনাইট এটি মনে রাখবে সব থেকে বেশি বিষাক্ত হলো এই সোডিয়াম আর্সেনাইট ওকে নেক্সট কিভাবে হয় দীর্ঘ 6 মাস থেকে 2 বছর আচ্ছা এর আগে আরেকটা আমরা জেনে নিই যে রাসায়নিক আবর্জনা স্তূপ থেকেও হয় কিরকম কপার লেড জিঙ্ক প্রভৃতি ধাতু নিষ্কাশনের সময় আর্সেনিক যৌগ ধাতু মল হিসাবে মাটিতে জমে পশুর চামড়া লোমমুক্ত করার জন্য আর্সেনিয়াস সালফাইড এবং আলোক প্রতিসরণের জন্য ব্যবহৃত উন্নত ফিল্টারে আর্সেনিক সালফাইড ব্যবহার করা হয় H2S5 আর্সেনিয়াস সালফাইড H2S3 আর H2S5 ফিল্টারে ব্যবহার করা হয় আলোক প্রতিসরণের জন্য কাঁচ উৎপাদনে এবং সেলেনাইড যৌগে আর্সেনিক ব্যবহৃত হয় এইসব শিল্পে স্তূপীকৃত বর্জ্য পদার্থ থেকে প্রচুর পরিমাণে আর্সেনিক যৌগ ভূগর্ভস্থ জলে সঞ্চিত হয় পশ্চিমবঙ্গে যেগুলো মানে নদী সংলগ্ন এলাকা বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা সমুদ্র সংলগ্ন এলাকা সেই এলাকাতে প্রভাব খুবই বেশি আস্তে আস্তে এতটাই বেড়ে যাচ্ছে বিশেষ করে উত্তর 24 পরগনাতে এর প্রভাব কিন্তু অত্যন্ত বেশি 2 বছর ধরে যদি আর্সেনিক যুক্ত জল পান করা যায় তাহলে মানব শরীরে আর্সেনিক দূষণ হয় এবং নানান ধরনের উপসর্গ বা সিমটমস দেখা যায় সিমটমসগুলিকে একত্রে আর্সেনিকোসিস বলা হয় এবার দেখো কি কি সিমটমস দেখা যায় নখের গোড়ায় আড়াআড়ি সরু দাগ সরু সাদা দাগ এগুলিকে একটি স্পেসিফিক টার্ম আছে এটা মনে রাখবে
মিজ রেখা, ওকে, মিজ রেখা বলা হয়। নখের গোড়ায় আড়াআড়ি সরু সাদা দাগ দেখা যায়, যেগুলিকে মিজ রেখা বলা হয়। পায়ের তালুতে কালো ছোপ পড়ে যাওয়া, যেটাকে ব্ল্যাক ফুট ডিজিজ বলা হয়। শারীরিক অবসাদ, দুর্বলতা, হাত পা ঝিনঝিন করা, এছাড়াও আরও কিছু সিমটমস দেখা যায়, যেমন ফুসফুসের প্রদাহ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, পেট ব্যথা, বমি, ওকে, এগুলিও এর সিমটমসের মধ্যে পড়ে। মেইন সিমটমস ব্ল্যাক ফুট ডিজিজ, মিজ রেখা, এগুলি মনে রাখবে, এগুলো থেকে কোশ্চেন আসে। ব্ল্যাক ফুট ডিজিজ কোন মৌলের অভাব, মানে পলিউশনের ফলে হয়, মিজ রেখা কোন মৌলের দূষণের ফলে হয়, এবং চারটে অপশন দেওয়া থাকবে। তো মনে রাখবে এগুলি সব আর্সেনিকের ফলে হয়, এবং অ্যামাউন্টটি মনে রাখবে, কখন আর্সেনিক দূষণ বলবো 0.05 মিলিগ্রাম পার লিটারের বেশি হলে ইম্পর্টেন্ট আর্সেনিক দূষণ থেকে। দেখো এবার ছবিগুলি, এটি আর্সেনিকের প্রভাবে আর্সেনিকোসিস, ওকে, এই যে নখের গোড়ায় যে সাদা দাগ, এটি এগুলিকে বলা হয় মিজ রেখা, ওকে, এটি ব্ল্যাক ফুট ডিজিজ, এবং দেখো হাতের তলাতেও কালো কালো ছোপ ছোপ দাগ, ওকে। সো দ্যাটস অল অ্যাবাউট আর্সেনিক পলিউশন। আচ্ছা, এটা আমরা মোটামুটি বুঝলাম। আর একটা রোগ হয়, তাকে ডার্মাটোসাইসিস বলে, ডার্মাটোলজিস্ট মানে কি, যেখানে আমরা যে ডাক্তারের কাছে, চামড়ার ডাক্তারের কাছে দেখাতে যায় তাকে ডার্মাটোলজিস্ট বলে। তাহলে ডার্মাটাইসিস, এটা হচ্ছে চামড়া ফসফসে হয়ে যায়, তাকে বলা হয় কেরাটোসিস, ঠিক আছে। আর ত্বকের জলনি দেখা যায়, ত্বক ফুলে ওঠে, একে বলে ডার্মাটাইসিস। Carcinogenic compounds can cause cancer of lung, bladder, kidney, liver. You also have nerve damages that are seen, inhibition of the enzyme activation that is seen because of higher proportion of arsenic contamination, muscle cramps, discoloration of skin, warts, and eventually multi-organ failure are some of the major issues that are seen. So arseniconosis is one of the major diseases which is caused because of the accumulation of higher proportion of arsenic in the human body, and it can lead to multi-organ failure as well. We already started talking about organic and inorganic arsenics. So what is the difference between the two? As said, inorganic is in the pure or metallic state, is not bounded to carbon and therefore much more toxic. However, organic is covalently bonded with carbon. That means the atoms are shared, the arsenic atoms are shared, and therefore is less toxic. Good examples of organic arsenic is, you have arsenobutene and arsenicholine. However, arsenite and arsenate are examples of inorganic arsenic. Argentina, Bangladesh, Chile, India, Mexico, US are some of the classic examples. Now talking about the arsenic levels, WHO guidelines recommends a proportion of arsenic which is 10 micrograms per liter which is present. Now that is the permissible limit as given by WHO, and that is adopted by United States. So United States believes it to be 10 microliters. However, in Bangladesh you have much higher proportions that are seen. 21% of the total deaths in Bangladesh are occurred because of higher proportion of arsenic in the soil. And in India we believe the permissible limit is 50 micrograms per liter. Now 50 micrograms per liter is already a very very high concentration as per the permissible limits that is recommended by WHO. So the areas adjoining Bangladesh, mainly West Bengal, parts of Jharkhand, then parts of Uttar Pradesh and Nepal, are some of the regions where you have tremendously high proportion of arsenic that is present in the soil. Africa has proportions which are much much higher than believable. So in some parts it is 1760 micrograms per liter. Also at the mining sites closer to Mongolia, where you have higher production, regions of Mexico, and then Hungary and Romania in Europe are the areas where you have significantly higher proportion of arsenic levels. Coming on to India, as we said, these are the areas which have higher proportion of arsenic in the soil adjoining to Bangladesh. Now exposure, as we already said, could lead to discoloration, multi-organ failure and warts in certain cases. In 2009 we talked about how we can use arsenic removal units, and these arsenic removal units could be for so what is the full form of ARU, arsenic removal unit, for a
domestic use or a commercial use. But the idea is, with help of alum and hematite granules, you are trying to take the water, move it through the sedimentation chamber and separate it through the sand bed, and finally the water collected here is a kind of arsenic free water. So water containing less than 50 parts per billion of arsenic and less than 1 parts per billion of 1 milligrams per liter of iron is considered safe for drinking, and that is what the standards we have laid down. Now coming on to prevention and control, substituting the high arsenic, which is mainly the groundwater source, with the low arsenic, which is the rainwater or the surface water, is a good idea. Or in certain cases, we can blend the high arsenic and low arsenic waters. Also, arsenic removal systems, as we said, are an important breakthrough technology. Besides that, we have been using oxidation, coagulation, absorption, ion exchange technology, the risk monitoring that has been done. Some of the tube wells and the hand pumps have been painted, and they have been painted to create an alert that this is a hand pump that has very, very high proportion of arsenic. So no more use that. So testing of arsenic levels have been done at a huge scale, and then a lot of contamination has come up in the soil because of arsenic that is present. ARU full form hoche arsenic removal unit. Arsenic removal unit. Chalo eta amra arektu bhalo kore bujbo je arsenic removal ta kibhabe korbo. To arsenic removal technology je basic poddhati ta ache, sei basic poddhati ta ke amra shikhbo je how to remove arsenic from water. Thik ache, tale eta জল থেকে আর্সেনিক অপসারণের মোটামুটি চারটে পদ্ধতি আবিষ্কৃত হয়েছে। তাহলে আমরা কি কি দেখবো সেই চারটে পদ্ধতি? দেখো নিচে আমরা দেখতে পাচ্ছি যে আর্সেনিক দূষিত অঞ্চলে, এটা ঘুরিয়ে দিচ্ছি তাহলে সুবিধা হবে দেখতে, আর্সেনিক দূষিত অঞ্চলে মানুষের কাছে আর্সেনিক মুক্ত পানীয় জল সরবরাহের জন্য প্রথম পদ্ধতি হচ্ছে সহ অধক্ষেপণ, মানে জলের সঙ্গে পরিমিত পরিমাণ ব্লিচিং পাউডার ও অ্যালুমিনিয়াম সালফেট অথবা ব্লিচিং পাউডার ও ফেরিক সালফেট মিশ্রিত করলে অন্যান্য অবাঞ্ছিত দ্রব্যের সাথে আর্সেনিক অধক্ষিপ্ত হয়। আবার বলছি, সহ অধক্ষেপণ পদ্ধতি বা কো-প্রেসিপিটেশনটা কি? জলের সঙ্গে পরিমিত পরিমাণ ব্লিচিং পাউডার CaOCl ও অ্যালুমিনিয়াম সালফেট অথবা ব্লিচিং পাউডার ও ফেরিক সালফেট মিশ্রিত করলে অন্যান্য অবাঞ্ছিত দ্রব্যের সাথে আর্সেনিক কি হয়? অধক্ষিপ্ত হয়। নেক্সট দেখো অধিশোষণ পদ্ধতি। অধিশোষণ পদ্ধতি বা অ্যাবজর্পশন, এই দুটোই হচ্ছে মূল পদ্ধতি। সক্রিয় অ্যালুমিনা Al2O3 বা ফেরিক অক্সাইডকে, ফেরিক হাইড্রোক্সাইডকে নলকূপের নলের সঙ্গে আবদ্ধ ফিল্টারের মধ্যে রেখে জল থেকে আর্সেনিক মুক্ত করা হয়। এই পদ্ধতির মাধ্যমে এখন অনেক গ্রাম বাংলাতেও আমরা দেখতে পারি, আগে এটা ব্যবহার করা হয় যে অ্যালুমিনা আর ফেরিক হাইড্রোক্সাইডকে নলকূপের নলের সঙ্গে সহজেই এটা করা যাবে, আবদ্ধ যে ফিল্টার আছে তার মধ্যে রেখে জল থেকে আর্সেনিক মুক্ত করতে পারি। নেক্সট হচ্ছে আয়ন বিনিময়, এটা খুব ব্যয় সাপেক্ষ। নেক্সট হচ্ছে বিপরীত অভিশ্রবণ, আরও পদ্ধতি, যেটা আমরা বলি আরও রিভার্স অসমোসিস। এখন সবার বাড়িতে আরও আরও মেশিন আছে, আরও মেশিন। এই পদ্ধতিতে সেলুলোজ ট্রাই অ্যাসিটেট অর্ধবৃত্ত পর্দা হিসাবে ব্যবহার করে জলকে আর্সেনিক মুক্ত করা হয়, এটি সব থেকে উন্নত পদ্ধতি। এবার চলো আমরা এটাকে প্ল্যান্টে কি করে করা যায় সেটাকে আমরা দেখি। Thank you.
তারপর এখানে সবটা চলে এলো যে অ্যাবজর্পশন এন্ড আয়ন এক্সচেঞ্জ, এই পদ্ধতিটাও চলে এলো, প্রেসিপিটেশনটাও চলে এলো, আর এছাড়া ন্যানো ফিল্ট্রেশন আছে যেটা ব্যয় সাপেক্ষ ব্যাপার। কি বলছে দেখো, why it is necessary to apply absorption technology to removal or removal of arsenic from groundwater, যেটা আমরা বলছিলাম যে সবথেকে বেশি ভালো পদ্ধতি কোনটা, absorption অধিশোষণ আর সহদক্ষেপণ পদ্ধতি, low charge for operation for arsenic removal system, কম মানে ব্যয় সাপেক্ষ, কম ব্যয় সাপেক্ষ, আর absorbent could be refused, ঠিক আছে, আর no toxic products created by absorption, মানে এর মধ্যে দিয়ে আমরা অতিরিক্ত কোনো দূষিত পদার্থ পাই না, দূষিত পদার্থ তৈরি হয় না, যেটার ফলে এটা সহজে আমরা করতে পারি। আর আর্সেনিকের কনসেন্ট্রেশন যদি বেশিও থাকে তাতেও কিন্তু আমরা এটা সহজে করতে পারি, তাহলে সেই জন্য অ্যাবজর্পশন পদ্ধতি বা অধিশোষণ পদ্ধতিকে সব থেকে এফেক্টিভ পদ্ধতি হিসেবে গণ্য করা হয়, যেটা আমি ইতিমধ্যে তোমাদেরকে বলেছি। এবার হচ্ছে দেখো ফ্লুয়েড দূষণ, ফ্লুয়েড দূষণের ক্ষেত্রে আমরা কি পড়ছি, ফ্লুয়েড দূষণ প্রাকৃতিক ও মনুষ্যকৃত উভয় প্রকার কারণে জলের দূষণটা হয়ে থাকে। প্রাকৃতিক কারণ ফ্লোস্পার, ক্রায়োলাইট, ফ্লুয়াকটাইট প্রভৃতি খনিজ পদার্থ হিসাবে থাকে, ফসফেট গঠিত শিলায় ওজন হিসাবে 3% কি থাকে, ফ্লুয়াইড থাকে। তো এই এই 3% যে ফ্লুয়াইড থাকছে, এছাড়া ভূত্বকেও থাকে 0.08% ফ্লুয়াইড, আবার আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে প্রচুর পরিমাণে ফ্লুয়াইড যৌগ মাটিতে মেশে, এইসব যৌগের কিছু অংশ প্রাকৃতিক জলে মিশে গিয়ে জলদূষণ সৃষ্টি করে। মনুষ্য সৃষ্ট কারণ ফসফেট গঠিত সার উৎপাদন কারখানা থেকে, চাষের জমিতে ব্যবহৃত ফসফেট জাতীয় সার থেকে, হাইড্রোফ্লুরিক অ্যাসিড HF, সিলিকন টেট্রাফ্লুরাইড, ফ্লুও সিলিসিক অ্যাসিড মাটিতে মিশে পানীয় জলের মধ্যে উপস্থিত হয়। নিত্য ব্যবহার্য জিনিস আমরা হয়তো জানি না অনেকে যে দাঁতের মাজনের মধ্যে কিন্তু এটা থাকে, হ্যাঁ, বিশেষ করে অনেক সময় যে ডেন্টিস্টরা যেটা দেন তার মধ্যে কিন্তু এটা থাকে, দাঁতের মাজন, টেফলন, ফ্রিয়ন ইত্যাদি তৈরির কারখানার বর্জ্য পদার্থ জলের সাথে মেশার ফলে ফ্লুয়েড দূষণ ঘটে। রাসায়নিক আবর্জনা স্তূপ থেকে কয়লার মধ্যে প্রায় 0.001 থেকে 0.048% ফ্লুয়েড থাকে। বিদ্যুৎ শিল্পের মধ্যে যেসব শিল্পে প্রচুর পরিমাণে কয়লা পোড়ানো হয় সেখানকার আবর্জনা থেকে ফ্লুয়েড জলে মেশে, ইট, টালি, মৃৎ শিল্প, কাঁচ, স্টিল প্রভৃতি শিল্প থেকেও উল্লেখযোগ্য পরিমাণ ফ্লুয়াইড প্রথমে মাটিতে ও পরে জলে মিশে গিয়ে ফ্লুয়াইড দূষণ ঘটায়। রোগ কি হয়, ফ্লুওসিস রোগ হয়, অর্থাৎ পানীয় জলে অল্প পরিমাণ ফ্লুয়াইড থাকা কিন্তু ভালো, সেটা দাঁত ও হাড়ের পক্ষে ভালো, কিন্তু প্রতি লিটার পানীয় জলে যেটা 0.5 থেকে 1 মিলিগ্রাম ফ্লুয়াইড থাকা দাঁতের পক্ষে উপযোগী, না হলে দাঁতের ক্ষয় হয়, দাঁত পড়ে যায়। সেজন্য যাদের দাঁতের ক্ষয় হয় ডেন্টিস্টরা এই ধরনের পেস্ট লেখেন, টুথপেস্ট লেখেন, যার মধ্যে এই ফ্লুরিন যুক্ত ফ্লুয়েড যুক্ত টুথপেস্ট লেখেন, ফ্লুয়েড থাকে। আবার এর পরিমাণ বেশি হলে ফ্লুওসিস রোগ হয়, এই রোগে আক্রান্ত হলে হাড় ও দাঁত ভঙ্গুর হয়ে যায়, মানে একদিকে হচ্ছে দাঁত আর হাড়কে ভালো করার জন্য করে, আবার বেশি পরিমাণ ব্যবহার করলে হাড় ও দাঁত ভঙ্গুর হয়ে যায়, স্নায়ু পেশিকলার স্বাভাবিক কার্যকারিতা কমে যায়। এই হচ্ছে ফ্লুয়েড সম্বন্ধে মোটামুটি আমাদের আলোচনা। আশা করছি যে আজকের ক্লাসে আমরা যতটা যা আলোচনা হয়েছে আশা করছি আজকের ক্লাসে আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এবার আমরা বলি ডার্মাটাইসিস কি। ডার্মাটাইসিস হচ্ছে যখন ত্বকের জ্বলুনি দেখা যায়, জ্বালা করে ত্বক এবং ত্বক ফুলে ওঠে, একে বলে ডার্মাটাইসিস, এটা আর্সেনিক জনিত দূষণের কারণে হয়। ফ্লোরেসিস না, কেরাটোসিস, কেরাটোসিস হচ্ছে চামড়া খসখসে হয়ে যায়, তাকে ব্যাঙের মতো চামড়া, হ্যাঁ, এটা কি হচ্ছে, খসখসে হয়ে যায়, একে বলে কেরাটোসিস। ব্ল্যাক ফুট ডিজিজ, যেটা আমরা দেখলাম, মানে হাতের তালু আর পায়ের মধ্যে চামড়া কালো পচনশীল ক্ষত সৃষ্টি হয়, কালো পচনশীল ক্ষত সৃষ্টি হয়, এর ফলে চামড়া উঠে যায়, দাঁড়াতে চলতে ধরতে অসুবিধা হয়, স্পর্শ বেদনা, তাপবোধে অনুভূতি কমে যায়, এই কালো কালো স্পট হয় বলে একে ব্ল্যাক ফুট ডিজিজ বলে। আর্সেনিকেসিসের সিমটম কি, আর্সেনিকেসিস 5 থেকে 20 বছর থাকে, এটা কি করতে পারে, বিভিন্ন রকম স্কিনের প্রবলেম তৈরি করতে পারে, স্কিন ক্যান্সার করতে পারে, ডায়াবেটিস করতে পারে, আর কি করতে পারে, অনেক দিন ধরে যদি এটা কন্টামিনেট করা হয়, যেহেতু এটাকে আমরা একটা বলছি ক্রনিক ডিজিজ, 5 থেকে 20 বছর ধরে চলছে, তাহলে এটা কি তৈরি করছে, যে আমাদের এই যে রিপ্রোডাক্টিভ ডিসঅর্ডার তৈরি করছে, হাই বিপি তৈরি করছে,
একে বলা হচ্ছে আর্সেনিকোসিস, আর্সেনিকোসিস। ওকে, গুণ বা বেগুন যাই হোক না কেন, সেটা হচ্ছে আর্সেনিকের বিষক্রিয়া রাতারাতি হয় না, এটা আস্তে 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 হয়, এর বিষক্রিয়াটা অতি ধীরে সংঘটিত হয়। সেখানে একটা, এটা হচ্ছে একটা অ্যাকিউট অ্যাকিউট ডিজিজের এটা তৈরি করে, সেই জন্য এটা সময়ের সাপেক্ষে এটা বোঝা যায়। মানে যেটা বেশি দিন ধরে যে রোগটা থাকে, অনেক দিন ধরে সারে না, তাকে বলা হচ্ছে ক্রনিক ডিজিজ, এবং যেটা তাড়াতাড়ি সেরে যায় সেটা হচ্ছে অ্যাকিউট। আচ্ছা, ফ্লুরাইডের আরেকটা রোগ তোমাদের জানা উচিত, মানে আমাদের যে বিভিন্ন রকম অস্থি থাকে, অস্থির যে সন্ধিগুলো থাকে, অস্থি সন্ধি জয়েন্ট গুলো, সেইগুলো অকেজে হতে শুরু করে। হ্যাঁ, আর তারপর হচ্ছে যে স্বাভাবিকের তুলনায় কি হয়, দৃঢ় হতে শুরু করে, হাঁটু অচল হয়। এই রকমের যখন রোগ হয় তখন বলা হচ্ছে নক নি ডিজিজ, নক নি ডিজিজ, দন্তন ক অসন্ত নক নি, দন্তন দীর্ঘ, নক নি ডিজিজ বলা হয়। মানে অস্থির ফ্লুরাইড ঘটিত যে রোগটাকে স্কেলিটাস ফ্লুরোসিস অথবা নকনি ডিজিজ বলা হয়। এর ফলে কলাকোষ মরে যায়, বিপাক ক্রিয়া কমে যায় এবং নকনি ডিজিজ হয়। ফ্লুরাইডের দূষণের ফলে আরেকটা যেমন ফ্লুরোসিস আমরা বললাম, নকনি ডিজিজ হয়, ঠিক আছে, কলাকোষ মরে যায়, বিপাক ক্রিয়া কমে যায়, বুদ্ধি নাশ হয়। তাহলে আজকের মতো আমরা এখানে ক্লাস সমাপ্ত করলাম।